হ্যাঁ বন্ধুরা, আমরা সকলেই বাসাবাড়িতে টেবিল ফ্যানের ব্যবহার করে থাকি। গরমের দিনে এটি অত্যন্ত প্রয়োজনীয় একটি ডিভাইস। আজকের এই ভিডিওতে টেবিল ফ্যানের মেকানিজম এবং এটি কিভাবে এদিক ওদিক ঘুরে আমাদের বাতাস করে সেই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই ফ্যানের বাটন সম্পর্কে আলোচনা করা যাক। বাটন মূলত ফ্যানের স্পিড বাড়ানো এবং কমানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। ফ্যানের মাঝ বরাবর একটি ডায়াল বা লক থাকে, যা দ্বারা ফ্যানটিকে সহজেই উপরে নিচে ওঠানামা করানো যায়। সবার উপরে একটি পিন থাকে, যার দ্বারা ফ্যান এদিক ওদিক ঘুরে বাতাস করে। পিনটিকে নিচের দিকে পুশ করলে এদিক ওদিক ঘুরে বাতাস করে, আবার পিনটিকে উপরে তুলে দেওয়া হলে স্থির অবস্থায় থাকে। অনেক প্রকার ফ্যান আছে, যেমন বক্স ফ্যান, টাওয়ার ফ্যান, লেটাস ফ্যান, সিলিং ফ্যান, টেবিল ফ্যান ইত্যাদি। আজ শুধু টেবিল ফ্যান নিয়ে আলোচনা করব। এর পার্ট সম্পর্কে বোঝার জন্য প্রথমে এর নিচের 4টি স্ক্রু খুলে নেওয়া হলো, এরপর উপরের অংশগুলোকে খুলে নেওয়া হলো। টেবিল ফ্যানে সাধারণত 4টি বাটন থাকে: অফ বাটন, হাই স্পিড বাটন, মিডিয়াম স্পিড বাটন এবং লো স্পিড বাটন। এখন দেখব কিভাবে একটি বাটন চাপ দিলে অন্য বাটনটি উপরে উঠে যায়। প্রত্যেকটা বাটনের নিচে একটি করে স্প্রিং লাগানো থাকে, যাতে সহজেই বাটনগুলো উপরে উঠে আসতে পারে। স্প্রিংগুলোর নিচে খাঁজ কাটা একটি প্লেট বা পাত থাকে। প্লেটটি আবার একটি স্প্রিং দ্বারা আটকানো থাকে, যার দ্বারা প্লেটটি এদিক ওদিক যাওয়া আসা করতে পারে। যখন 1 নম্বর বাটনটিকে প্রেস করা হয়, তখন প্লেটটি বাম দিকে যায় এবং বাটনটি খাঁজ কাটা অংশের সাথে আটকে যায়। আবার যখন 2 নম্বর বাটন প্রেস করা হয়, তখন আগের বাটনটি উঠে যায় এবং 2 নম্বর বাটনটি লক হয়ে যায়। যখন অফ বাটন প্রেস করা হয়, তখন সকল বাটন উঠে যায়, কারণ অফ বাটন খাঁজ কাটা প্লেটে নোজ না থাকায় উপরে উঠে আসে। বাটনে 3 ধরনের ওয়্যার বা তার ব্যবহার করা হয়। যখন কোনো বাটন প্রেস করা হয়, তখন মোটর সেই সিগন্যাল অনুযায়ী স্পিডে ঘোরে। প্রথমে ফ্যান সামনের দিকে বাতাস করে। যখন পিনটি প্রেস করা হয়, তখন এদিক ওদিক ঘুরে বাতাস করে। এখন এদিক ওদিক ঘুরে বাতাস করার মূল কনসেপ্ট আলোচনা করব। 4 বার মেকানিজম দ্বারা বিষয়টি ক্লিয়ার করা হলো। এগুলো আবার পিন দ্বারা আটকানো থাকে, যাতে সহজেই মুভমেন্ট করতে পারে। এখানে সবুজ কালারের বারটিকে বলে ফিক্সড বার, হলুদ বারটিকে ক্লার্ক। হলুদ বারটি সম্পূর্ণ ঘুরে আসে, এটি মোটরের সাথে যুক্ত থাকে। কমলা রঙের বারটিকে বলে কপলার এবং নীল রঙের বারটিকে বলে ফলোয়ার। বারগুলো ফ্যানের পিছনে লাগানো থাকে, যেরকম আমরা চিত্রে দেখতে পাচ্ছি। আসলে এর মূল কাজটি করে গিয়ার বক্স। মোটরের সাথে একটি ওয়ার্ম লাগানো থাকে এবং তার সাথে একটি গিয়ার যুক্ত থাকে। আবার এই গিয়ারের নিচেই লাগানো থাকে আরেকটি গিয়ার। আবার সবগুলো গিয়ার একটি পিনের সাথে যুক্ত থাকে। পিনের উপরে স্প্রিং দ্বারা 2টি বল যুক্ত থাকে। যখন পিনটি নিচে থাকে কেবল তখনই ফ্যানটি এদিক ওদিক ঘুরে বাতাস করে। পিনটিকে যখন উপরে তুলে দেওয়া হয়, তখন আর ফ্যান এদিক ওদিক ঘুরে বাতাস করে না, কারণ তখন গিয়ার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। বল বেয়ারিং যাতে বেরিয়ে আসতে না পারে, সেজন্য শক্ত কেস ব্যবহার করা হয়। এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য বেল বাটনে প্রেস করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।